মাস জুড়ে দাবানলের পর এবার ভয়াবহ বন্যার হানা। একের পর এক প্রাকৃতিক দুর্যোগে বিপর্যস্ত হয়ে পড়েছে মধ্যপ্রাচ্যের উদীয়মান আঞ্চলিক শক্তি তুরস্ক। চলতি মাসে দেশটির উত্তরাঞ্চলে আকস্মিক বন্যায় অন্তত ২৭ জনের মৃত্যু হয়েছে। বন্যার পানিতে তলিয়ে গেছে কৃষ্ণসাগর উপকূলবর্তী কয়েকটি শহর। এতে বিধ্বস্ত হয়েছে বহু ঘরবাড়ি, দোকানপাট সহ নানা স্থাপনা। চলাচলের সেতু ভেঙে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে বহু এলাকা। বন্যা, দাবানল সব মিলিয়ে মারাত্মক খারাপ সময় পার করতেছে তুরস্ক। তবে এমন দুর্যোগ শুধু যে তুরস্কেই ঘটেছে ব্যাপারটা এমন নয়। এই ধরনের প্রাকৃতিক দুর্যোগ এক এক সময় এক এক দেশে হানা দেয় এবং লণ্ডভণ্ড করে দেয় দেশের সব স্বাভাবিক চিত্র। আমাদের আজকের ভিডিওতে আমরা পৃথিবীর নানা দেশে সংঘটিত কয়েকটি ভয়াবহ বন্যার দৃশ্য তুলে ধরেছি। এক নজরে তা দেখে নিন।